আসসালামু আলাইকুম। আশা করি পবিত্র মাহে রমজানে সবাই অনেক ভালো আছেন। আজকে বানিয়ে দেখাবো পুদিনা পাতা এবং লেবুর রস দিয়ে তৈরি একটি শরবত, যা আপনাকে মুহূর্তেই করবে ফ্রেশ এবং এর রয়েছে অনেক ধরনের গুণাগুণ, যেমন হজম শক্তি বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পেটের চর্বি কমাতে সাহায্য করে, মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়, ঠান্ডা কমাতে সাহায্য করে, মুখের দুর্গন্ধ কমাতে সাহায্য করে, এছাড়াও স্ট্রেস কমাতে সাহায্য করে। এছাড়াও এর রয়েছে অনেক ধরনের পুষ্টি গুণাগুণ। তো আপনারা চাইলে খুব সহজে এটি বাসায় বানিয়ে খেতে পারেন উইদাউট ব্লেন্ডার। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে খুব সহজে এটি বাসায় বানিয়েছি। চাইলে আপনিও বাসায় এটি বানিয়ে নিতে পারেন। প্রথমে নিয়ে নিয়েছি কুসুম পরিমাণ গরম পানি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মধু। আপনি মধুর পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। তো হালকা নেড়ে চেড়ে আমি এটাকে সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। দিয়ে দিচ্ছি 5 থেকে 6 টুকরো আইস এবং দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, যেটা আমি শিলপাটায় ব্লেন্ড করে নিয়েছিলাম এবং ব্লেন্ড করে এটাকে সেঁকে নিয়েছি। দিয়ে দিচ্ছি লেবুর রস, দিয়ে দিচ্ছি যেটা আমি আগে পানি এবং মধু মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি, যেটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বিট লবণ টেস্টের জন্য। তো তৈরি হয়ে গেছে আমাদের কাঙ্ক্ষিত শরবত। আপনি চাইলে বাসায় এটি খুব সহজে বানিয়ে নিতে পারেন এবং নিয়মিত খেলে এটি শরীরের জন্য খুবই উপকারী। তো ধন্যবাদ সবাইকে। বাসায় বানালে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন চলছে পবিত্র মাহে রমজান। সবাই সবার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।